নমস্কার। গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ কলকাতা জেলা কমিটির পক্ষ থেকে তপতী ভট্টাচার্য আপনাদের সকলকে আন্তরিক অভিবাদন জানাই। আমাদের আজকের অনুষ্ঠান যার জন্ম শতবর্ষ উপলক্ষে তিনি আমাদের দেশের নারী আন্দোলনের পথিকৃতদের অন্যতম কনক মুখোপাধ্যায়। জন্ম 1920 সালের 30শে ডিসেম্বর, প্রয়াণ 9ই মার্চ 2005। কিশোরী বয়স থেকে তিনি কমিউনিস্ট আন্দোলনের সংস্পর্শে ছিলেন। 1938 সালে কমিউনিস্ট পার্টির সদস্য পদ লাভ করার পর থেকে আমৃত্যু তিনি প্রথমে ভারতের কমিউনিস্ট পার্টি এবং পরে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদের নেতৃত্বে ছিলেন। ভারতবর্ষে সংগঠিত মহিলা আন্দোলন গড়ে উঠেছিল যাদের হাত ধরে, তিনি ছিলেন তাদের অগ্রগণ্য। মহিলা আত্মরক্ষা সমিতি, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, তার ছাত্রাবস্থায় গার্ল স্টুডেন্টস অ্যাসোসিয়েশন তার অপরিসীম সাংগঠনিক ক্ষমতার সাক্ষ্য বহন করে। আদ্যন্ত রাজনৈতিক কর্মী কনক মুখোপাধ্যায় কলকাতা কর্পোরেশনের আল্ডারম্যান ছিলেন। 2 দফায় 12 বছর রাজ্যসভার সাংসদ ছিলেন। বাংলা ও ইংরেজিতে ছিলেন ক্ষুরোধার বক্তা। কিন্তু সব কিছুর পরেও দিনের শেষে তিনি ছিলেন একজন সৃজনশীল সাহিত্যিক, মূলত একজন কবি। তার রাজনৈতিক জীবনের পাশাপাশি কনকদি তার সাহিত্যিক সাংস্কৃতিক সত্তাটিকে সমান গুরুত্ব দিয়েছেন। আমাদের সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে এর নেতৃত্বে ছিলেন তিনি। সাংগঠনিক কাজ তার কাছে যেমন গুরুত্বপূর্ণ ছিল, সমান গুরুত্ব পেত লেখালেখি। 1957 সাল থেকে 1967 সাল পর্যন্ত তিনি ঘরে বাইরে পত্রিকার সম্পাদিকা ছিলেন। 1968 থেকে তারই সম্পাদনায় প্রকাশিত হয় একসাথে। নিজের জেল জীবনের অভিজ্ঞতা নিয়ে তার উপন্যাস বন্দী ফাল্গুন পাঠক মহলে সমাদৃত হয়েছিল। উপন্যাস বা প্রবন্ধ লিখলেও কনকদি ছিলেন মূলত কবি। তার একাধিক কাব্যগ্রন্থে তার সেই পরিচয় পাওয়া যায়। আজ আমাদের এই অনুষ্ঠানে কর্মী ও কবি কনক মুখোপাধ্যায়কে তার কবিতা দিয়েই আমাদের শ্রদ্ধা নিবেদন। মা, তুমি কাঁদো। শহীদ বেদির পাথর তোমার বুকের উপর, তুমি স্তব্ধ নিশ্চল পুত্রহারা শোক। মা, তুমি কথা কও, তুমি কাঁদো। তোমারই অশ্রুর প্রতীক্ষায় চৈত্র জলা মাটি, তোমার বুকের পাষাণে রুদ্ধ যন্ত্রণা বিদীর্ণ হোক তোমার অশ্রুর খরধারায়। তুমি দুকুল ভাসিয়ে কেঁদে ওঠো মা। তোমার চোখের জলের দীপ্ত চেতনায় প্রজ্বলিত শানিত যৌবন হোক ক্ষমাহীন, প্রতিজ্ঞায় দৃঢ় হোক সহস্র বজ্র মুষ্টি। মা, তুমি কাঁদছ না কেন? তোমার বুক ভেঙে চৌচির হয়ে নামুক চোখের জলের মুক্ত ধারা। তুমি প্রাণ দাও, শক্তি দাও, দাও নতুন জীবন রোদে পোড়া ম্লান শুষ্ক কিশলয়দের। বুক ভরে টেনে নাও ওদের নরম নিঃশ্বাস। মা, তুমি ওঠো, তোমার বুকের মানিক আজ শোকের আগুন হয়ে জ্বলছে। ও যে বজ্রের ঘোষণা, তুমি একবার সারা আকাশ বিদীর্ণ করে ভয়ঙ্কর প্লাবনে কেঁদে ওঠো। তুমি শান্ত হও, চেয়ে দেখো মা, তোমার অন্ধকার কুটিরে শহীদের গৌরবে ভাস্বর তোমার বাছা। শহীদ যে মৃত্যুহীন। মা, তুমি কেঁদো না। মা, তুমি কেঁদো না, চোখ মুছে উঠে দাঁড়াও।
যদিও আজকের সকালের সূর্য তোমারই বাছার রক্তে লাল, আর সারা রাত্রি তোমার বুকে বেজেছে তোমার বাছার শেষ গোঙানি। মা, আমাকে বাঁচাও, মাগো, বড় জ্বালা, বড় কষ্ট, আর আমার খিদে পাবে না মা, আমাকে বাঁচাও। খিদে নেই ওর আর, খিদে শুকিয়ে গেছে তোমারও, হিম ঠান্ডা পাথর হয়ে গেছে তোমারই বাছার সাথে সাথে। মা, তুমি চোখের জল মুছে পাষাণী অহল্যা হও, তুমি কুঁড়ে ঘরের রক্তে ভেজা মাটি ছেড়ে এসে নিথর পাথরের শহীদ বেদী হও, তুমি শোক সন্তপ্ত মৌন মিছিলের পুণ্য অর্ঘ্য হও। মা, তুমি মুখ তুলে চাও, তুমি আকাশে আকাশে কৃষ্ণ পতাকার রক্ত শপথ হও। খিদে নেই মা, খিদের জ্বালায় কাঁদছে না তোমার বাছা আর, শ্মশানে জ্বলে গেছে তোমার বাছার খিদে, জ্বলে জ্বলে খিদে এখন অগ্নিগর্ভ শোক। শোক, তুমি ক্ষমাহীন ক্রোধ হও, অশ্রু, তুমি দধিচির পাঁজর ভাঙা অস্ত্র হও, মৃত্যু, তুমি অমৃতের মন্ত্র হও। মা, তুমি চোখ মুছে উঠে দাঁড়াও। আমার প্রথম কবিতা ঝড়ের প্রতীক্ষায়। এখন আমরা ঝড়ের প্রতীক্ষায় বসে আছি। ত্রিভুবন কাঁপানো ঝড়, অশান্ত অস্থির বাঁধন ভাঙা ঝড়ের তৃষ্ণায় বুক আমাদের ফেটে যাচ্ছে। অসহ্য এই গতানুগতিক জড়ত্ব, স্বেদ, রক্ত, কান্না আর পচা কবরের বদ্ধ বাতাস, ক্লান্তিকর স্থবিরত্বের যন্ত্রণায় আমরা প্রচণ্ড ঝড়ের প্রত্যাশী। জমেছে ক্লেদ, জমেছে গ্লানি, জমেছে দুর্বিষহ ক্ষতির বোঝা প্রকাণ্ড স্থবির অজগরের দেহে। বিষে বিষে বুঁদ হয়ে আছি আমরা। আমাদের বুকের মধ্যে পাহাড় ভেঙে চৌচির, ভয়ঙ্কর ঝড়ের প্রতীক্ষায়। এসো কালের ঝড়, ভেঙে চুরে তোলপাড় করে দাও আমাদের স্থবির অজগর যন্ত্রণাগুলোকে, আর নতুন করে সাজিয়ে দাও ঝিকিমিকি রোদ্দুরের সোনালি সকাল। আমরা অস্থির অশান্ত হয়ে উঠি ঝড়ের নেশায়। আমার পরের কবিতা বুলবুল। আসা যাওয়ার পথের পাশে ফুটেছিল একটি সাদা ফুল, বুলবুল। আকাশ বাতাস কাঁপিয়ে মিছিল চলেছিল পথের ধুলো উড়িয়ে। তারা বলেছিল সামনে লড়াই শিকল ভাঙার এই জমানার। বুলবুল তো শুনেছিল, সেই মিছিল ডেকেছিল, এসো এসো হাত মিলিয়ে চলো সাথে। দ্বারের পাশেই ব্যথার ভারে বসেছিল নত মুখে, না পাওয়া কোন গৃহসুখের একটুখানি স্মৃতির মতন। আবছা আলো, আবছা আধার, কাঁটা যেন বেঁধে বুকে, ঘরকুনো মন শুধুই খোঁজে ঘরের চাবি। পাবে নাকি হঠাৎ কোথাও, হঠাৎ কোনো রাজপুত্তর আসবে নাকি রাজকন্যের ঘুম ভাঙাতে? উঠবে নাকি আকাশ ছেয়ে রোদ, অথবা কি বানের জলে ভাসবে, কিংবা পূর্বে খরার তাতে? তাও জানে না। হিমেল রাতের শিশির ভেজা বিষণ্ণ ফুল বুলবুল। কত যুগের পাষাণ চাপা অন্ধকারের ব্যথার মুকুল, দিশেহারা গাঁয়ের মেয়ে বুলবুল। শোনো মেয়ে, মুখ তুলে চাও, ফেলে আসা ঘরের চাবি যায় যদি যাক। মিছিল তাকে বলেছিল ডেকে ডেকে, এসো সাথে, ডাক এসেছে শিকল ভাঙার এই জমানার। মুখ তুলে চাও সূর্যমুখী, আকাশ আলোয় আলো, এসো সাথী, হাত মিলিয়ে পা মিলিয়ে চলো। কবি কনক মুখোপাধ্যায়ের কবিতা শত্রু। শত্রু কাকে বলে জানো? যারা তোমাকে খুন করতে চায়, লুট করতে চায়, তোমার ঘর ভাঙতে চায়, যেমন করি হোক তোমার সর্বনাশ করতে চায়। শত্রু দেখতে কেমন? বহু বহু রকম, বহুরূপী ওরা। ঘর শত্রু, বার শত্রু, দেশি বিদেশি, আগ্রাসী, ভেগধারী, নানা রকমের।
অনেক সময় চিনতে ভুল হয়। যেমন যেমন একরকম হলো ফোঁটা তিলক টিকিধারী, নামাবলীর আড়ালে বকধার্মিক। খোলস দেখে ভুলে যেতে পারো, কারণ দেবদ্বিজে তোমার ভক্তি থাকতেই পারে। কি করে তারা? করে অনেক কিছুই। যেমন জাত কবিদের জাতের নাম করে সব জাতের মানুষকে অপমান করে, জাতের নামে বজ্জাতির চূড়ান্ত করে, পিঠে বিদেশি টাকার থলি আর হাতে বিষের ছুরি নিয়ে তোমার আমার ঘর ভাঙার কাজ করে। তাহলে উপায়? দেহের পচা গলা অঙ্গটাকে ছেঁটে বাদ দিতে হবে। সুস্থ থাকতে হবে তোমাকে, আমাকে, গোটা সমাজকে। সামনে রয়েছে ভবিষ্যৎ। এই বেলা সাধু সাবধান। মুক্তি ভিক্ষা। বন্ধু আমার একটি শপথ রেখো, বন্দি সাথীর একটি অহংকার। করুণ অশ্রু ফেলো না আমার দুঃখে, আমার জন্য করো না মুক্তি ভিক্ষা। ওদের মিথ্যা কুটিল কলুষ গ্লানি অঙ্গে আমার ঢেলেছে বিষের জ্বালা, ছড়াইয়ে দিয়েছে বিষের কলুষ ধোঁয়া। ওদের হিংস্র নখর রেখেছে ঢেকে, ওরা শহীদের রক্তে করেছে স্নান, ওরাই ক্ষুধার অন্ন করেছে লুট। ওরা যে ফুলের অঙ্গ ভরেছে কীটে, ওরাই মায়ের স্তন্যে ভরেছে বিষ। ওরা যে নারীর বক্ষে এনেছে পাপ, ওরা যে শুষেছে শিশুর জীবন রস। ওরাই দেশের লাঞ্ছনা অপমান, ওরাই মাটির পুঞ্জিত ধিক্কার। ওদের দুয়ারে বন্ধ ঘরের কোণে বন্ধু আমার মুক্তি ভিক্ষা চেও না। আমার ক্ষুব্ধ ঘৃণার উচ্চ শির ধন্য হোক বজ্র সম্ভাষণে। বাজুক মুক্তি সমুদ্রে শ্বেত শঙ্খে, তারার মিছিলে মিছিলে ভরুক শূন্য। ধূলির নেশায় দিগন্ত হোক লাল, মুক্ত বলাকা খুলুক শুভ্র পাখা। লোহার গরাদে ঝড়ের ইশারা কাঁপে, বন্ধ কারার দেয়ালের লেখা দেখি। জীবনের ঋণ মুক্তি মূল্যে শোধ হবেই বন্ধু, চেও না মুক্তি ভিক্ষা। ও যে মাটি, ও যে সর্বংসহা, এদেশের নরম স্নেহাদ্র মাটি। মায়ার শিশিরে ভেজা নদী মার মাটির প্রতিমা দেশ। আগুন কোথায় পাবে? ঢাকা আছে আগ্নেয় পর্বত শ্যামল বুকের নিচে। বুক ফাটে, মুক্ত ফোটে না তবু মানুষ মাটির। শান্ত সমাহিত নিরাসক্ত মারিমন্বন্তরে নির্বিকার আত্মার নির্বাণ মোহমুক্তি জীবনের। শ্মশানে জ্বলুক চিতা, ভস্মে ঢালো জল, সহায় পরম ব্রহ্ম আত্মার আত্মীয়। এ দেহ মাটির, মাটিতেই মিশে যাক। ঢাকা থাক কবরে কবরে শান্ত ঘুমে ক্ষুধার কঙ্কাল। তুমি শুধু ক্ষমা করো, কারণ তুমি যে মহৎ। কাজ নেই, ভোর থেকে দাঁড়াওনি কোনো লাইনেও। বেকারির চাল ডাল নুন তেল, হাসপাতাল, রিলিফ কিংবা নিদেন পক্ষে কোনো খবরের। বেড়ালের ভাগ্যে যদি ছেড়ে কোনো শিকে। ঠেলাঠেলি সাংসারিক দেহের উত্তাপে আরো ঘন হয়ে এসো। পৌষের হিমেল আমেজে নিঃশ্বাসে জমাও তাপ। আর কান পেতে শোনো, পায়ের নিচের মাটি স্থির সর্বংসহা বলে নাকি শেকল ভাঙার কোনো কথা। কনক মুখোপাধ্যায়ের মালঞ্চ। দু চোখে স্বপ্নের মালঞ্চ দুলছে সোনা ঝরা উদার আকাশে। থোকা থোকা ফুল, কত রং কত রূপ সৌরভ, স্বপ্নময় বাতাসে বাতাসে। আকাশ মুক্ত প্রসারিত দিগন্তে, দেশে মহাদেশে বন্ধনহীন মুক্ত পক্ষ রামধনু মায়া ছড়ানো। মালঞ্চের স্বপ্নে ফুটে ওঠা ফুলে ফুলে নতুন সূর্যের রং মাখা। ছুটে যায়, চলো যাই, আর কত দূর। খরা জলা বানে ভাসা অশ্রু ভেজা মাটির বুকের আড়াল থেকে দুটি শীর্ণ কচি হাত আকাশকে কাছে ডাকে।
একটি একটি চারা বনে দিন রাত, আকাশের স্বপ্নের মালঞ্চ পা রাখে কঠিন মাটিতে। অভিবাদন, কনক মুখোপাধ্যায়। বন্ধু, ভেবেছিলাম তোমাদের অভিবাদন জানিয়ে পাঠাবো এক গুচ্ছ রক্ত গোলাপ, কিন্তু গোলাপের পাপড়িগুলো কুঁকড়ে যাচ্ছে অসহ্য মিত্র যন্ত্রণায়। ভেবেছিলাম পাঠাবো তোমাদের সোনালী শরতের একটি উজ্জ্বল কবিতা, কিন্তু কবিতার দুচোখ ঝাপসা হয়ে আসছে এক সমুদ্র বিষের বাষ্পে। ভেবেছিলাম অবাক করে দেব তোমাদের একটি সুন্দর রঙিন ছবি দিয়ে, কিন্তু ছবির বুকটা দুমড়ে গেল হিরোশিমার বিকলাঙ্গ শিশুদের মৃতদেহের চাপে। তাই শুধু পাঠালাম বন্ধু মানুষের মিছিলের সমুদ্র থেকে তুলে আনা একটি বজ্র মুষ্টির রক্তিম অভিবাদন। নমস্কার। শ্রদ্ধেয়া কনক মুখোপাধ্যায়ের জন্মশতবর্ষে আমার শ্রদ্ধার্ঘ তাঁরই রচিত দুটি ছোট কবিতা পাঠ করছি। যখন দেয়ালে দেয়ালে চাপ চাপ রক্তের ছাপ, সারা রাজ্যটাই বদ্ধভূমির অন্ধকার গহ্বর, আর তাজা তাজা হৃৎপিণ্ডগুলোকে নিয়ে লোলে জিহ্বা দুর্যোধন যখন পৈশাচিক কট্ট হাসি হাসছে, নারকীয় উল্লাসে জ্বলছে মির্জাফর উমিচাঁদের চোখগুলো। ধরণী তখন জননী গান্ধারী, দুঃখে শোকে লজ্জায় দ্বিধা বিদীর্ণ। গ্রাম শহরের মানুষগুলো তখন মিছিল, দোকান পাট রাস্তাঘাট সব প্রতিবাদ, দুঃখ শোকের কান্নাগুলো সব ক্রোধ। অন্ধকার গহ্বরের দেওয়ালে দেওয়ালে রক্ত, বদ্ধভূমির সম্রাটের গলায় মুন্ডমালা, আর পশুদের থাবার নিচে থেতলে যাওয়া ফুলগুলোর চোখে স্বপ্ন। আমার দ্বিতীয় কবিতা সেই স্বপ্নের কবিতা, আগামী সুন্দর পৃথিবীর স্বপ্ন। আদিম অকৃত্রিম পৃথিবীর মুখের উপর থেকে অন্ধকার কুয়াশার আবরণটা দু হাতে সরিয়ে দাও। সবুজ অরণ্যের উপর থেকে সরিয়ে দাও মেঘের ঢাকনাটা, ফুলগুলোর উপর থেকে সরিয়ে দাও অন্ধকারের ছায়া। চেনা মানুষের মুখগুলোর উপর থেকে সরিয়ে দাও মুখোশের বিড়ম্বনা। বড় কাছের পৃথিবীটা ডুবে ডুবে যাচ্ছে অন্ধকারে রতলে। অসহ্য অসহ্য এ যন্ত্রণা। কারা আসছো চেনা পদবে? শুনতে পাচ্ছি তোমাদের পায়ের শব্দ, দেখতে পাচ্ছি না তোমাদের সুন্দর মুখগুলো। এগিয়ে এসো, আরো কাছে সরে এসো। তোমাদের শক্ত হাতে সরিয়ে দাও পৃথিবীর মুখের উপর থেকে অন্ধকারের আস্তরণটা। মাথা তুলে দাঁড়াক সবুজ অরণ্য, আপন মনে ফুটে উঠুক ফুলগুলো। মুঠো মুঠো রোদ এসে পড়ুক ঝিমিয়ে পড়া মুখগুলোর উপর। বয়ে যাক নদী, রোদ উঠুক পাহাড়ের চূড়োয়, গান করুক পাখিরা। মানুষের মিছিলের উপর থেকে সরে যাক অন্ধকারের আস্তরণটা। কুয়াশার ঢাকনাটা শক্ত হাতে সরিয়ে দাও। নমস্কার। সমুদ্র কাঁদেনি। ঘুম এলো না রাত্রির চোখে, পাঁজর ভাঙা ব্যথায় কুঁকড়ে উঠল অন্ধকারের বিলম্বিত সত্তা। অসহ্য যন্ত্রণার আরতি নিয়ে আকাশ ভেঙে পড়ল সমুদ্রের কান্নায়। রৌদ্রকরোজ্জ্বল প্রসন্ন সকাল দু হাত বাড়িয়ে গ্রহণ করল সহস্র বজ্রমুষ্টির রক্তিম অভিবাদন। শুনতে পেল জনসমুদ্রের মহান গর্জন। নীল আকাশে ছড়িয়ে পড়ল ধূলির ঝড়। তখন
সমুদ্র বিদ্রোহী উত্তাল, সমুদ্র কাঁদেনি। তরুণের প্রার্থনা। ওরা টাকার দাম কমিয়েছেন বলে সোজা অঙ্কের হিসাব মতো আমি যেন কভু অসাবধানে ওদের দাম কমিয়ে না বসি। ওরা ঋণের দায় বিদেশের কাছে দেশটাকে বাধা দিয়েছেন বলে আমি যেন কভু ওদের কাছে ঋণের দায় বাধা না পড়ি। ওদের পাকা পাকা মাথাগুলো পরদারে বিকিয়ে দিয়েছেন বলে আমি যেন আমার কাঁচা মাথাটি ওদের কাছে বিকিয়ে না দিই। ওদের দেওয়া প্রতিশ্রুতিগুলোকে সত্যি সত্যি ভেবে নিয়ে আমি যেন হতাশ হয়ে ওদেরই মিথ্যেবাদী ভেবে না বসি। ওদের রাজকোষে জমা 1 কোটি চাকরিতে ভাগ বসাতে গিয়ে আমি যেন আমার বেকারির লাইনে পদস্খলন ডেকে না আনি। ওদের রাম রাজ্যের রাম জন্মভূমির চোরাবালির মধ্যে পা দিয়ে আমি যেন আমার জন্মভূমির প্রতি বিশ্বাসঘাতকতার পথে না যাই। ওরা দিনে দিনে জনগণ থেকে দূরে দূরে সরে চলেছেন বলে আমি যেন ওদের পেছু নিয়ে জনগণ থেকে সরে না যাই। নমস্কার। 1991 17 আগস্ট গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আয়োজিত বৃক্ষরোপণ অনুষ্ঠান উপলক্ষে কবি সম্মেলনে এই কবিতাটি পঠিত। রচনা 5 আগস্ট 1991। কবিতার নাম চিরসাথী। জানি না কবে ভূমিষ্ঠ হয়েছিল আদিম পৃথিবী, কি ছিল তার শৈশবের রূপ। শুধু জানি রত্নগর্ভা মাটির অঙ্গ জুড়ে আছে অফুরন্ত ঐশ্বর্য, সবুজে সবুজে অফুরন্ত জীবন। জানি না স্বর্গ বা নরক, শুধু জানি অনন্ত নীল আকাশের নিচে আছে সমুদ্র মেখলা পৃথ্বী, ভুবন আমাদের। তারই এক প্রান্তে ছায়া ঘেরা সবুজের স্নেহের আঁচল ছেয়ে আমাদের ঘর বাঁধা, অরণ্যের পাশাপাশি বেঁচে থাকা, বেড়ে ওঠা, মাটির জীবন থেকে একসাথে টেনে নিয়ে জীবনের রস। একে একে কেটে গেছে কত যুগ, প্রকৃতির কোল থেকে আদিম মানব মহাকালের পথ বেয়ে পেরিয়ে এসেছে সভ্যতার কত ভাঙা গড়ার পথ। কতবার শিশু তরু হয়েছে মহীরুহ বনস্পতি, কতবার ফুলে ফলে রূপে রঙে ভরে উঠেছে মৃত্তিকার গর্বিত যৌবন। কতবার একটি একটি ঋতু পেরিয়ে এসে জয়ের নিশান তুলেছে ফোটা ফুলের বসন্ত। আজ যখন সভ্যতার মধ্যাহ্ন সূর্য আকাশের গায়ে ছড়িয়ে দিয়েছে অগ্নিবলয়, প্রকৃতি উজাড় করে খুলে দিয়েছে বুক ভরা অফুরন্ত ভাণ্ডার, পায়ে চলা মাটির মানুষ যখন নিমেষে পেরিয়ে চলেছে সহস্র যোজন, স্থলে জলে অন্তরিক্ষে তখন অনাদি অনন্ত শাশ্বত ভূমি ডেকে বলছে, বেঁচে থাকো, সুখী হও, এগিয়ে যাও, বাঁচিয়ে রাখো তোমাদের সুখে দুঃখে, জীবনে মরণে চিরসাথী, নীরব মুখর চিরসবুজ বনাঞ্চল। নমস্কার। কনকগীর কবিতা সাগর বেলায়। প্রসঙ্গত জানাই, এই কবিতাটি 11 মে 1985 সালে রচিত হয়েছিল। 24 পরগনা জেলার সাগরদ্বীপে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য পরিষদের অধিবেশন উপলক্ষে রচিত। এখানে উল্লেখ রয়েছে অহল্যা, সূর্যমণি, সরোজিনী, উত্তমা, বাতাসির 1948 সালে তেভাগা আন্দোলনের
চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ চন্দনপিড়ির শহীদ। আমরা এলাম, হাত রাখলাম তোমার হাতে, চোখ রাখলাম তোমার চোখে, বেঁধে নিলাম তোমার সমুদ্রের বুক আমাদের বুকের তালে তালে, ছড়িয়ে দিলাম অঙ্গে অঙ্গে তোমার উতলা হাওয়া, তোমার হাতে তুলে দিলাম বন্ধুর স্মারক, আমাদের মুক্তি সংগ্রামের প্রতীক, নারী মুক্তি, সমান অধিকার, গণতন্ত্রের পতাকা। তুমি এলে সাগর কন্যা, অতল গহ্বরের অন্ধকার থেকে, বুকে তোমার যুগ যুগান্তের ক্ষত চিহ্ন, দেশি বিদেশি দস্যুরা নিংড়ে নিয়েছে তোমার বুকের ফসল, মাটির সবুজ। অনেক সংগ্রামের পথ বেয়ে এসেছো তুমি, বেরিয়ে এসেছো দুঃখের ভাঙা কুটির থেকে, দাঁড়িয়েছো আজ ভোরের সূর্যের মুখোমুখি। আমরা এসেছি যুগ যুগান্তের অন্ধকার পথ পেরিয়ে, এসেছি রুদ্ধ দুয়ারের আগল ভেঙে, পেরিয়ে এসেছি অনেক অশ্রু আর রক্তের সমুদ্র, মিলেছি ইতিহাসের বন্ধুর পথের পদাতিক মিছিলে। হাতে হাতে তুলেছি মুক্তির পতাকা, চোখ মেলেছি মুক্ত নীল আকাশে, সমুদ্রে মিলিয়েছি বুকের তরঙ্গ, কান পেতে শুনেছি মাটির বুকে নবজীবনের স্পন্দন। এসো বন্ধু, এসো মিছিলের সাথী, এসো তরঙ্গ মুখরিত সাগর দ্বীপ, গ্রহণ করো আমাদের রক্তিম অভিবাদন। তোমার স্নেহার্দ্র সাগর বেলায় গাঁথা থাক আমাদের হাতে গড়া অহল্যা, সূর্যমণি, সরোজিনী, উত্তমা বাতাসীদের অমর শহীদ বেদী। উড়ুক আমাদের সহস্র হাতের মুক্তি নিশান তোমার নীল আকাশে। নমস্কার। কবি কনক মুখোপাধ্যায়ের আমরা কি শুধুই পথের দিকে চেয়ে বসে থাকব ভাবিকালের অপেক্ষায়? আমরা কি শুধুই হিসেব নিকেশ করব ভারসাম্যের আর দিন গুনব ভবিষ্যতের প্রত্যাশায়? আমরা কি শুধুই স্বপ্নের জালের মধ্যে ছটফট করব আর কান পেতে শুনব নিপীড়িতের পায়ের ধ্বনি? দুঃখের আর বঞ্চনার কাহিনীর ইমারত তৈরি করব ললিত কলায় আর মুগ্ধ হয়ে থাকব বঞ্চিতের সঙ্গীতে, দুঃখ বেদনার রসসন্ধানের আমেজে। লোহার শিকলের তালে তালে শিকল ভাঙার গান গেয়ে গেয়ে আর কতকাল কাটাবো প্রত্যয়ের সিঁড়ি বেয়ে বেয়ে মুক্তিসৌধে ওঠার দিন শেষ হবে কবে? পৃথিবীর মুখটা এখন আলোর দিকে, সতৃষ্ণ চোখে তাকিয়ে আছি আমরা সেদিকেই। মুক্ত জীবনের কত ফুল, কত গান, কত তরঙ্গ উচ্ছ্বাস ছিটকে ছিটকে এসে সকরুণ বেদনায় উতলা করছে আমাদের, আর দুর্দান্ত ভবিষ্যৎটা ভয়ঙ্কর জোরে আঘাত করছে আমাদের দরজায়। সেই আওয়াজটা পৌঁছে দিতে হবে সর্বংসহা বন্দিনী মাটির শেষ প্রান্ত পর্যন্ত, আজই, এক্ষুনি। নমস্কার।